স্পেসে আমরা হাজার কোটি কিলোমিটার পথ পাড়ি দিয়েছি। যেমন 1977 সালে লঞ্চ করা ভয়েজার 2 বর্তমানে পৃথিবী থেকে প্রায় 2300 কোটি কিলোমিটার দূরে রয়েছে। জিও স্টেশনারি অরবিট পৃথিবী পৃষ্ঠ থেকে 35,000 কিলোমিটার উপরে অবস্থিত, যেখানে আমরা প্রতিনিয়ত স্যাটেলাইট পাঠাচ্ছি। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে যাওয়া খুবই সহজ, কারণ ওই স্থানটা এমটি। কিন্তু পৃথিবী পৃষ্ঠের নিচে যাওয়া কঠিন। মানুষ এখন পর্যন্ত পৃথিবী পৃষ্ঠ থেকে সর্বোচ্চ 12 কিলোমিটার নিচে যেতে পেরেছে, যা পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় অতি নগণ্য। এখন প্রশ্ন হচ্ছে, আমরা পৃথিবী পৃষ্ঠের খুব একটা গভীরে যেতে পারিনি, তবে পৃথিবীর ভেতর কি রয়েছে তা কিভাবে জানলাম? আমরা কি সত্যি বাংলাদেশ থেকে গর্ত করতে থাকলে আমেরিকাতে পৌঁছে যাব? এমন বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। আমি জুম্মান আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন বিজ্ঞান পাইসি। 1970 সালে সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার কোলা পেনিনসুলাতে পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত খোঁড়ার কাজ শুরু করে, যাকে বলা হয় কোলা সুপার ডিপ বোরহোল। এই গর্তটির গভীরতা 12,262 মিটার, যা এখন পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ গভীর গর্ত। এর মাধ্যমে মানুষ পৃথিবীর ভূতত্ত্ব সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছিল। যেমন পৃথিবী পৃষ্ঠের 6 কিলোমিটার গভীরে মাইক্রোস্কোপিক প্লাঙ্কটনের ফসিল পাওয়া গিয়েছিল, যা পৃথিবীতে প্রাণের উৎপত্তি সম্পর্কে ধারণা দেয়। তাছাড়া ভূগর্ভের গভীর স্তরের পাথর স্টাডি করে পৃথিবীর প্রাথমিক অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। কোলাতে যখন গর্ত করা হচ্ছিল, তখন মানুষের মধ্যে বিভিন্ন ধরনের শঙ্কা তৈরি হয়েছিল। ওই সময় অনেকেই মনে করত পৃথিবীর গভীরে অশুভ আত্মা রয়েছে। কোলাতে গর্ত করার ফলে সেই অশুভ আত্মা পৃথিবীতে চলে আসতে পারে। ফলে ওই সময়টাই এই গর্ত বন্ধের জন্য প্রতিবাদ হয়েছিল। যাই হোক, কোলা বোরহোলের একদম নিচের অংশে অর্থাৎ 12 কিলোমিটার নিচে তাপমাত্রা ছিল প্রায় 180 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আপনি ভূপৃষ্ঠের যত গভীরে যাবেন তাপমাত্রা ততই বৃদ্ধি পাবে, কারণ পৃথিবীর উপরিভাগ সময়ের সাথে সাথে ঠান্ডা হয়েছে, কিন্তু নিচের ভাগ এখনও ঠান্ডা হয়নি। 1995 সালে কোলা বন্ধ করে দেওয়া হয় এবং গর্তগুলোর মুখ সিল করে দেওয়া হয়। কোলা বোরহোলের ব্যাস ছিল মাত্র 9 ইঞ্চ। অর্থাৎ গর্তের মুখ এতই ছোট ছিল যে চাইলেও কোনো মানুষ এই গর্তে লাফ দিতে পারবে না। কোলা বোরহোলের গভীরতা 12 কিলোমিটার, যা আমাদের কাছে অনেক বিশাল মনে হতে পারে, কিন্তু পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় এটি অতি নগণ্য। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর কেন্দ্র বা কোর সম্পর্কে মানুষ কিভাবে জানল? পৃথিবীর অভ্যন্তর কেমন তা আমরা জানতে পেরেছি ভূমিকম্পের মাধ্যমে। পৃথিবীতে প্রতিদিন গড়ে 55টি ভূমিকম্প সংঘটিত হয়। ভূমিকম্প সংঘটিত হওয়ার সময় ওই স্থানে 3 ধরনের ওয়েভ তৈরি হয়: এস ওয়েভ, পি ওয়েভ এবং অন্যটি হচ্ছে এল ওয়েভ। এর মধ্যে পি এবং এস ওয়েভ গুরুত্বপূর্ণ। পি ওয়েভ শব্দের মতো সংকোচন এবং প্রসারণের মাধ্যমে প্রবাহিত হয়। এর গতি সবচেয়ে বেশি, সেকেন্ডে 6 কিলোমিটার, এবং এটি কঠিন, তরল এবং বায়বীয় অর্থাৎ সব মাধ্যমে সঞ্চালিত হতে পারে। অন্যদিকে এস ওয়েভ আলোর তরঙ্গের মতো। এটির গতি পি ওয়েভের তুলনায় কম, সেকেন্ডে 4.5 কিলোমিটার, এবং এটি শুধুমাত্র কঠিন মাধ্যমে সঞ্চালিত হতে পারে। পৃথিবীর কোনো স্থানে যখন ভূমিকম্প সংঘটিত হয়, তখন সেই ভূমিকম্প থেকে সৃষ্ট এস এবং পি ওয়েভ সম্পূর্ণ পৃথিবীতে বসানো সিজমিক স্টেশনে তা রেকর্ড করা হয়। মনে করুন পৃথিবীর এই স্থানে একটি ভূমিকম্প সংঘটিত হয়েছে, তবে পৃথিবীর বিভিন্ন স্থানে প্রাপ্ত এস এবং পি ওয়েভের প্যাটার্ন হবে এমন। এখানে খেয়াল করুন, এই দুটি অংশে পি ওয়েভ নেই, যাকে বলা হয় পি ওয়েভ শ্যাডো জোন। আবার এই সম্পূর্ণ অংশ জুড়ে এস ওয়েভ নেই, যাকে বলা হয় এস ওয়েভ শ্যাডো জোন। এখন প্রশ্ন হচ্ছে, কেন ভূমিকম্পের পর নির্দিষ্ট স্থান জুড়ে এস এবং পি ওয়েভ পাওয়া যায় না? আমরা জানি এস ওয়েভ শুধুমাত্র কঠিন মাধ্যমে সঞ্চালিত হতে পারে। এখন এই অংশ জুড়ে এস ওয়েভ না পাবার একটিই কারণ হতে পারে, সেটি হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে অবশ্যই তরল জাতীয় পদার্থ রয়েছে, এবং ওই তরল মাধ্যমে এস ওয়েভ সঞ্চালিত হতে পারে না বলে এই নির্দিষ্ট অংশ জুড়ে এস ওয়েভ পাওয়া যায় না। অন্যদিকে পি ওয়েভ হচ্ছে সাউন্ড ওয়েভের মতো, এবং আমরা জানি সাউন্ড ওয়েভের গতি মাধ্যমের ঘনত্বের উপর নির্ভর করে। এখন ভূমিকম্পের পরবর্তী পি ওয়েভ পৃথিবীর কোরে থাকা বস্তুর ঘনত্বের ভিন্নতার কারণে প্রতিসরিত হয়ে ভূমিকম্পের সরাসরি বিপরীত পাশে তুলনামূলক বেশি ঘনত্বে পাওয়া যায়। এস এবং পি ওয়েভের এমন আচরণ বিশ্লেষণ করে আমরা পৃথিবীর অভ্যন্তরের গঠন সম্পর্কে জানতে পারি। শুধুমাত্র যে ভূমিকম্পের মাধ্যমে পৃথিবীর কেন্দ্র সম্পর্কে জানা যায় তা কিন্তু নয়। মাটির নিচে পারমাণবিক বোমার পরীক্ষার ফলে যে এস এবং পি ওয়েভ তৈরি হয় তা থেকেও পৃথিবীর কোর সম্পর্কে জানা যায়।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, পৃথিবীর উপরে এবং নিচে প্রতিনিয়ত বিভিন্ন ঘটনা ঘটে, ওই সকল ঘটনার ফলে প্রচুর ওয়েব তৈরি হয়, যাকে আমরা বলতে পারি নয়েজ। এখন এত সকল ওয়েবের মধ্য থেকে ভূমিকম্পের ওয়েব কিভাবে শনাক্ত করা হয়? এই ক্ষেত্রে জটিল ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের বিষয় রয়েছে, যাকে বলে ফোরিয়ার ট্রান্সফরমেশন। এর মাধ্যমে যে কোনো কমপ্লেক্স ওয়েবে থাকা সকল ওয়েবকে আলাদা করা যায়। যেমন মনে করুন এই ওয়েবটি 10টি ভিন্ন ওয়েবের ফলে তৈরি হয়েছে। এখন ফোরিয়ার ট্রান্সফরমেশনের মাধ্যমে আপনি ওই 10টি ওয়েবকে আলাদা করতে পারবেন। এইভাবেই ভূমিকম্প থেকে প্রাপ্ত এস এবং পি ওয়েব বিশ্লেষণ করে আমরা পৃথিবীর কেন্দ্র সম্পর্কে জানতে পেরেছি। পৃথিবীর অভ্যন্তরে অনেকটা পেঁয়াজের মতো বিভিন্ন লেয়ার রয়েছে। এই লেয়ারগুলোকে মূলত 4টি অংশে ভাগ করা যায়। একদম উপরের অংশ যেখানে আমরা বসবাস করি একে বলা হয় ক্রাস্ট। এরপর রয়েছে ম্যান্টল, তারপর রয়েছে পৃথিবীর আউটার কোর এবং সর্বশেষ ইনার কোর। আউটার কোর সম্পূর্ণটাই লিকুইড এবং এই লিকুইডের মধ্যে সার্বক্ষণিক মুভমেন্ট থাকে এবং এই মুভমেন্টের ফলে তৈরি হয় কারেন্ট, যার ফলাফল হিসেবে পৃথিবীর চারপাশে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় এবং এই ম্যাগনেটিক ফিল্ড কসমিক রেডিয়েশন থেকে পৃথিবীকে সুরক্ষিত রাখে। পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড সম্পর্কে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যাই হোক, আউটার কোরের পরে রয়েছে ইনার কোর, যেখানে আয়রন, নিকেলের মতো ভারী ধাতু রয়েছে এবং এটি উচ্চ চাপের কারণে সলিড অবস্থায় রয়েছে। এর তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার চেয়েও বেশি। এত উচ্চ তাপমাত্রাতেও অতিরিক্ত চাপের কারণে এটি সলিড অবস্থায় রয়েছে। এই ইনার কোরের উপরে রয়েছে আউটার কোর, যেই আউটার কোর লিকুইড দিয়ে তৈরি এবং এই লিকুইডের ফলে ইনার কোর এক প্রকার পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকে, যার ফলে ইনার কোরের মুভমেন্ট আর পৃথিবীর মুভমেন্ট সেম নয়। ইনার কোর এক বছরে মাত্র 0.4 থেকে 1.8 ডিগ্রির মতো ঘুরে থাকে, আবার অনেকের মতে 3 ডিগ্রি পর্যন্ত ঘুরে থাকে। সম্প্রতি ইনার কোরের এই ঘূর্ণনের বিষয়টি নিয়ে খুব আলোচনা হচ্ছে। ঘটনার শুরু হয় নেচার জিওসায়েন্সের প্রকাশিত একটি গবেষণাপত্র থেকে, যেখানে বলা হয় পৃথিবীর ইনার কোর তার ঘূর্ণন স্পিড কমিয়েছে এবং প্রতি 70 বছরে ইনার কোরের ঘূর্ণন স্পিড কমে আবার বাড়ে। তবে ইনার কোরের ঘূর্ণন রিভার্স হয়ে যাবে বা হয়ে যেতে পারে এমন কথা নেচারে প্রকাশিত আর্টিকেল, সেই সাথে বিশ্বস্ত কোথাও আমি খুঁজে পাইনি। নেচারের আর্টিকেল এবং গবেষণাপত্রের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যাই হোক, ইনার কোরের ঘূর্ণন আমাদের জীবনে খুব একটা প্রভাব ফেলে না, শুধুমাত্র দিন রাতের দৈর্ঘ্যের কিছুটা পরিবর্তন করে, যা খুবই নগণ্য। এখন বলা যাক, বাংলাদেশ থেকে গর্ত করতে থাকলে কি আমেরিকা পৌঁছানো যাবে? প্রথমত, পৃথিবীর কেন্দ্র বরাবর গর্ত করা সম্ভব নয়, কারণ আপনি যত নিচে যাবেন তাপমাত্রা তত বাড়তে থাকবে। পৃথিবীর ইনার কোরের টেম্পারেচার প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার চেয়েও 9% বেশি। এত উচ্চ তাপমাত্রায় কোনো বস্তুই সলিড থাকতে পারবে না, সুতরাং পৃথিবীর কেন্দ্র বরাবর গর্ত করা সম্ভব নয়। তবে আমরা যদি ধরে নেই কোনোভাবে আমরা পৃথিবীর কেন্দ্র বরাবর গর্ত করতে পেরেছি, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে গর্ত করতে থাকলে আপনি পেরুর পাশের এই স্থানে পৌঁছবেন। এই ম্যাপ থেকে আপনি সহজেই বুঝতে পারবেন কোন স্থানের অ্যান্টিপোল কোথায়। যেমন ইন্ডিয়া থেকে গর্ত করতে থাকলে আপনি প্রশান্ত মহাসাগরে গিয়ে পৌঁছাবেন। আবার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এই স্থান থেকে গর্ত করতে থাকলে আপনি দক্ষিণ আমেরিকাতে গিয়ে পৌঁছবেন। আমরা ধরে নেই আপনি বাংলাদেশ থেকে পেরু বরাবর একটি টানেল তৈরি করেছেন। এখন এই টানেলে লাফ দিলে কি হবে? টানেলে লাফ দেওয়ার আগে টানেলকে বায়ুশূন্য করে নিতে হবে, অন্যথায় পৃথিবীর কেন্দ্রে যেতে যেতে বায়ুর চাপের কারণে আপনি চ্যাপ্টা হয়ে যাবেন। বায়ুশূন্য করার সাথে সাথে অবশ্যই আপনাকে স্পেস স্যুট পরে নিতে হবে, যা পৃথিবীর কেন্দ্রের উচ্চ তাপ থেকে আপনাকে সুরক্ষা দেবে। এই সব কিছু সঠিকভাবে সম্পূর্ণ করে টানেলে লাফ দেওয়ার 19 মিনিট পর আপনি পৃথিবীর কেন্দ্রে পৌঁছে যাবেন এবং ওই সময় আপনার বেগ হবে ঘন্টায় 40,000 কিলোমিটার। পৃথিবীর কেন্দ্রে যাবার আগে পর্যন্ত আপনার বেগ বৃদ্ধি পেতে থাকবে, কিন্তু পৃথিবীর কেন্দ্রে পৌঁছানোর পর আপনার বেগ বৃদ্ধি পাবে না, বরঞ্চ তখন আপনার বেগ কমতে থাকবে, কারণ পৃথিবীর কেন্দ্রকে অতিক্রম করার পর আপনি মূলত গ্র্যাভিটির বিপরীতে কাজ করবেন, যার ফলে আপনার বেগ হ্রাস পাবে। এভাবে 19 মিনিট প্লাস 19 মিনিট টোটাল 38 মিনিটে আপনি বাংলাদেশ থেকে পেরুতে পৌঁছে যাবেন। এখন পেরুতে যদি আপনাকে কোনো কারণে রিসিভ করা না হয়, তবে আপনি টানেল বরাবর দুলতে থাকবেন, অর্থাৎ বাংলাদেশ টু পেরু, পেরু টু বাংলাদেশ ট্রাভেল করতে থাকবেন। পৃথিবীর কেন্দ্র সম্পর্কে দ্য কোর নামে একটি মুভি রয়েছে। মুভিটি যদিও সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক নয়, তবে মুভিতে আপনি পৃথিবীর কেন্দ্র সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আপনার কাছে মনে হবে পৃথিবীর ভেতরে যেন আরেকটি পৃথিবী রয়েছে, যেখানে রয়েছে উত্তপ্ত লাভার সাগর।
পৃথিবীতে ব্ল্যাক হোল তৈরি করা কি সম্ভব? যদি সম্ভব হয় তবে তা কি পৃথিবীর জন্য বিপজ্জনক হবে? আর্টিফিশিয়াল ব্ল্যাক হোল সম্পৃক্ত এই বিষয়গুলো বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে বিজ্ঞান পাইসি পরিবারে যুক্ত হয়ে সাথে থাকতে পারেন।